বন্ধুরা, আপনাদের জানাই পিসি সাউন্ডের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। পিসি সাউন্ড টিজেএমএস এর সঙ্গে একটা ধামাকাদার ভাইব্রেশন বেশ শুরু করতে চলেছে। এখানে যারা হার্টের রোগী আছেন তারা বাড়ি চলে যান, কেননা কিছু হয়ে গেলে কমিটি ও সাউন্ড সিস্টেমের দায় থাকবে না। চলুন তাহলে শুরু করা যাক। 2, 1. सबका बा पीसी साउंड, पीसी साउंड।